এই বান্টু। হ্যাঁ বাবা, আমি দিদির বাড়ি যাচ্ছি, তুই ঘরের খেয়াল রাখবি, মনে থাকে যেন। আরে নো টেনশন, আমি সব দেখে রাখবো। আরে বাহ, বাবা চলে গেছে, এবার বন্ধুদের ফোন করি, আজকে পার্টি হবে। আমরা এসে গেছি, তোরা তাড়াতাড়ি ঘরে আয়। আরে ভাই, আজকে কি আয়োজন হচ্ছে? আরে অনেক কিছু, আগে আয় তো। চলো ভাই, মিউজিক স্টার্ট। আরে মানি ব্যাগটা নিতেই ভুলে গেছি। আরে এই বাবা কোত্থেকে আসলো? সবাই লুকা তাড়াতাড়ি। আমার মানি ব্যাগটা কোথায় রে? আরে চাবিটা আবার কোথায় পড়লো? বাবা ওইখানে না। হ্যালো আঙ্কেল, ভালো আছো? এ কি, এটা